হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো কাল আমাদের পাশের গ্রামে দিয়ারা নসিবপুর মোল্লাসিমলায় রোখাকালী পুজো উপলক্ষে কী সেট আপ আসছে দেখে নেব। এখানে আসছে বাপি সাউন্ড, সনত সাউন্ড, আর সামনে আছে সাউন্ড, adhkary সাউন্ডের RCF। দেখে নেব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। সামনে বাপি সাউন্ডের মাল বাঁধা চলছে। এটা মায়ের মন্দির সাজানো চলছে। বার করবো সামনের দিক দিয়ে এখান থেকে একাই তো কাপি দিলাম সাউন্ড